Assalamu alaikum, dear students. You are most welcome to my class. I hope all of you are fine by the grace of Almighty Allah. I am also fine. So students, you know our principal sir has been affected with coronavirus, and I request all of you please pray for his early recovery. Okay, and the situation of our country is not very good. So I request all of you, everybody must stay at home and try to be safe. So let's start our today's lesson. In my last class, I discussed the Hakaluki Haur and we completed it. And I hope all of you have enjoyed the class. All of you have read the passage. And today we are with new passage. Our today's topic is Kuakata, Daughter of the Sea. This is Unit 8, Lesson 5. So I request all of you take your textbook, take your reading writing materials. Okay, so listen attentively, listen the passage. Kuakata, locally known as Sagor Konna, is a rare scenic spot located on the southernmost tip of Bangladesh. So please notice, Kuakata, locally known, अर्थात Kuakata एटा स्थानीय भावे परिचित as Sagor Konna, एटा एक स्थानीय नाम, सेटा कि Sagor Konna, Sagor Konna नामे परिचित. बोलते इज ए रेयर सिनिक स्पॉट से Kuakata एक दुर्लभ नैसर्गिक स्थान, एक दुर्लभ नैसर्गिक स्थान, लोकेटेड ऑन द साउदर्न मोस्ट टिप ऑफ बांग्लादेश. Kuakata बांग्लादेशेर दक्षिण सर्वदक्षिणे अवस्थित एक जगह. प्लिज ख्याल करो तुम्हारा कथाटा के एक आलादा आलादा भावे पढ़ो. प्रथम एखाने बोलछे Kuakata एटा स्थानीय भावे Sagor Konna नामे परिचित. तारपरे तथ्यटा हलो जे Kuakata एक दुर्लभ नैसर्गिक स्थान. तारपरे हलो एई Kuakata बांग्लादेशेर दक्षिण प्रान्ते अवस्थित एक जायगा. क्लियर कथाटुकु? ताहले एखाने एक ख्याल करो, खूब सुंदर एक शब्द आछे रेयार. ख्याल करो Kuakata in Lattachaplia Union under Kolapara Police Station of Potuakhali District is about 30 km in length and 6 km in breadth. এই বাক্যের মাধ্যমে যে Kuakata তার যে আয়তন তার সম্পর্কে বলা আছে. কি বলা আছে? প্রথম বলা আছে যে Kuakata অবস্থা, যে Kuakata কলাপাড়া পুলিশ পটুয়াখালী জেলার কলাপাড়া পুলিশ স্টেশনের লেটার সাপ্লাই ইউনিয়নের অন্তর্ভুক্ত. তাহলে কি বলছে কথাটা? প্রথম কথা হলো যে Kuakata পটুয়াখালী জেলার কলাপাড়া পুলিশ স্টেশন তার লেটার সাপ্লাই ইউনিয়নের মধ্যে অন্তর্ভুক্ত, এবং এটা 30 কিলোমিটার দৈর্ঘ্য এবং 6 কিলোমিটার প্রশস্ত. তাই তার দুইটা কথা এখানে আছে, আয়তন আছে এবং এই Kuakata কোন জেলার অন্তর্ভুক্ত, কোন থানার অন্তর্ভুক্ত এবং কোন ইউনিয়নের অন্তর্ভুক্ত. তাহলে এটার আয়তন হলো, এটার দৈর্ঘ্য হলো কত? 30 কিলোমিটার, প্রস্থ
6 किलोमीटर एटा पटुआखाली जिले अवस्थित एटा कलापाड़ा पुलिस स्टेशन अंतर्गत एवं इटा लेटर सप्लाई यूनियनर अंतर्भुक्त ओके इट इज 70 किलोमीटर फ्रॉम पटुआखाली डिस्ट्रिक्ट हेडक्वार्टर्स बोलते पटुआखाली सदर दफ्तर थेके पटुआखाली जिलार सदर दफ्तर थेके 70 किलोमीटर एंड 320 किलोमीटर फ्रॉम ढाका ढाका थेके 320 किलोमीटर दूरे तार अवस्थान তাহলে ঢাকা থেকে 320 কিলোমিটার দূরে আর পটুয়াখালী সদর দপ্তর থেকে 70 কিলোমিটার দূরে সেটা অবস্থিত অ্যান এক্সিলেন্ট কম্বিনেশন অব দ্য পিকচারেস ন্যাচারাল বিউটি স্যান্ডি বিচেস ব্লু স্কাই অ্যান্ড দ্য শিমারিং এক্সপান্স অফ ওয়াটার অব দ্য বে অফ বেঙ্গল অ্যান্ড দ্য এভারগ্রিন ফরেস্ট মেক্স কুয়াকাটা এ মাস্ট সট আফটার টুরিস্ট डेस्टिनेशन तो ख्याल करो एक बड़ वाक्य एवं वाक्यर मध्य कुआकाटार जे प्राकृतिक जे दृश्य से दृश्य कथागुलो बला आछे जे कारण कुआकाटा एक नैसर्गिक स्थान परिणत हो जे कारण कुआकाटा पर्यटक दर का अत्यंत आकर्षण एक स्थान से कथागुलो एखाने बला आछे कि बला आछे ख्याल करो प्रथम बोलछे an excellent combination of the picturesque natural beauty अर्थात कुआकाटार जो प्राकृतिक सौंदर्य से सौंदर्यटा कि बोलते पिक्चारे छबिर मत आमरा अनेक समय कि करी जो प्राकृतिक दृश्य एत सुंदर से बाधाई कर घरे विभिन्न जगह रेखे दी जेटा देखते कि एकदम हुबहुब मन हो जाए छबिर मत एक सुंदर जगह सुंदर दृश्य তাহলে এখানে যে কথাটা বলছে যে কুয়াকাটার যে প্রাকৃতিক দৃশ্যটা মনে হবে সেটা কোনো ফ্রেমে বাঁধানো কোনো দৃশ্য এই জন্য শব্দটা ব্যবহার করছে খেয়াল করো তোমরা পিকচার PICTURE পিকচার এটা হলো ছবি আর পিকচার থেকে SQUE পিকচারেস্ক যখন আমরা বলবো পিকচারেস্ক তখন তার অর্থ হবে ছবির মতো দিস ইজ অ্যাডজেক্টিভ তাহলে বলছে অ্যান এক্সিলেন্ট কম্বিনেশন অফ দ্য পিকচারেস ন্যাচারাল বিউটি অর্থাৎ কুয়াকাটার যেই সুন্দর জিনিসগুলো আছে সেই জিনিসগুলোর চমৎকার সমন্বয় আছে প্রত্যেকটা জিনিসের মধ্যে তাহলে বলছে পিকচারেস ন্যাচারাল বিউটি কি কি বৈশিষ্ট্যগুলো আছে একটা হলো ছবির মতো প্রাকৃতিক সৌন্দর্য স্যান্ডি বিচেস এবং কুয়াকাটার যে সৈকত সেটা বালুময় সৈকত অর্থাৎ কুয়াকাটার সৈকতে কি আছে বালু আছে অনেক প্রচন্ড বালু বালুময় সৈকত আর কি ব্লু স্কাই এটা নীল আকাশ অ্যান্ড দ্য শিমারিং এক্সপান্স অফ ওয়াটার অফ দ্য বে অফ বেঙ্গল আরেকটা বৈশিষ্ট্য কি বলছে বঙ্গোপসাগরের জিকমিক করা যেই পানি অর্থাৎ তোমরা জানো সমুদ্রের পানির দিকে যখন তাকাই তখন মনে হয় কি যে পানি ঝিকমিক করছে এজন্য বলছে শিমারিং এক্সপান্স এক্সপান্স মানে কি বিস্তৃত বিশাল শিমারিং এক্সপান্স অফ ওয়াটার অফ দ্য বে অফ বেঙ্গল যে বঙ্গোপসাগরের ঝিকমিক করা বিস্তৃত জলরাশি অ্যান্ড দ্য এভারগ্রিন ফরেস্ট এবং এই কুয়াকাটার যে কি আছে যে চিরসবুজ যেই ফরেস্ট এটাকে বলা হয় চিরহরিত যেই অরণ্য অর্থাৎ সেখানে যেই গাছপালা আছে তোমরা একটু পরে দেখতে পারবা সেখানে কি কি গাছের কথা বলা আছে তাহলে বলছে সেখানে যে চিরহরিত হ্যাঁ বৃক্ষ আছে এভারগ্রিন সে চিরসবুজ বলছে এই সব কিছু তাদের সমন্বয়টা কি বলছে অ্যান এক্সিলেন্ট কম্বিনেশন এই সব কিছু মিলে কুয়াকাটা একটা একটা কি একটা অসাধারণ একটা সমন্বয় আর এই সব কিছু মিলে বলছে কুয়াকাটাকে কি করেছে বলছে মেক্স কুয়াকাটা এ মাস্ট সট আফটার টুরিস্ট ডেস্টিনেশন অর্থাৎ এই সব কিছু মিলে কুয়াকাটাকে দর্শকদের কাছে পর্যটকদের কাছে একটা চরম কাঙ্ক্ষিত আকাঙ্ক্ষিত পর্যটন স্থানে সেটাকে পরিণত করেছে তোমরা বাক্যটা আবার খেয়াল করো অ্যান এক্সিলেন্ট কম্বিনেশন অফ দ্য পিকচারেস ন্যাচারাল বিউটি একটা বৈশিষ্ট্য বলছে কি ছবির মতো প্রাকৃতিক সৌন্দর্য স্যান্ডি বিচেস বালুময় সৈকত
blue sky, neela akash, and the shimmering expanse of water of the Bay of Bengal and the evergreen forest makes Kuwakata a mass sought after tourist destination. এই সব কিছু অর্থাৎ তাহলে এখন তো পর্যটকরা কুয়াকাটায় কেন যায় বলছে, সেখানে কতগুলো বৈশিষ্ট্য কথা বলা আছে, কুয়াকাটার প্রাকৃতিক দৃশ্য মনে হয় ছবির মতো প্রাকৃতিক দৃশ্য, কুয়াকাটায় কি আছে বালুময় সৈকত আছে, কুয়াকাটায় কি আছে বঙ্গোপসাগরের বিস্তৃত জিকমিক করা জলরাশি আছে, নীল আকাশ আছে, এবং কি আছে এভার গ্রিন চিরসবুজ চিরহরিদ যে গাছপালা আছে, অর্থাৎ এই সব কিছু পর্যটকদের কাছে এটাকে একটা আকর্ষণীয় স্থানে পরিণত করেছে, সেজন্যই পর্যটকরা সেখানে বারবার যায় বারবার যেতে চায়। ওকে নেক্সট, দ্য নেম কুয়াকাটা টেক্স ইটস অরিজিন ফ্রম দ্য স্টোরি অফ এ কুয়া অর ওয়েল ডাগ অন দ্য সিশোর বাই দ্য আর্লি রাখাইন সেটলার্স ফর কালেক্টিং ড্রিঙ্কিং ওয়াটার। তাহলে খেয়াল করো তোমরা, এই বাক্যের মধ্যে আমরা দেখতে পাবো যে কুয়াকাটা শব্দটার উৎপত্তি কোথা থেকে, এই কুয়াকাটা শব্দটা কোথা থেকে আসলো। তাহলে কি বলছে কথাটা, দ্য নেম কুয়াকাটা টেক্স ইটস অরিজিন, হোয়াট ইজ দ্য মিনিং অরিজিন, অরিজিন মানে কি উৎপত্তি, সূচনা শুরু। তাহলে বলছে দ্য নেম কুয়াকাটা টেক্স ইটস অরিজিন, তাহলে কুয়াকাটা এই শব্দটা তার উৎপত্তি হয়েছে ফ্রম দ্য স্টোরি অফ এ কুয়া অর ওয়েল, একটা কুয়া, কুয়া মানে কি আমরা বাংলায় বাংলা এটাকে বলি কি কুয়া, ইংরেজিতে বলে কি ওয়েল, সেটাকে আমরা বলি কি কূপ, তাই না? তোমরা অনেক সময় দেখেছ যে এগুলো এখন কম দেখা যায় যে কুয়া খনন করে তারপরে অনেক গভীরে থাকে যে তোমার পরে বালতি দিয়ে রশি দিয়ে বালতিটা ফেললে নিচে ফেললে সেই কুয়া থেকে কি উঠে পানি উঠে, আগে বিভিন্ন পুরাতন সিনেমাতে এই দৃশ্যটা দেখা যেত। তাহলে বলছে এই কুয়াকাটা শব্দটা তাহলে শুরু হয়েছে কি থেকে, একটা কুয়া কুয়ার গল্প থেকে। তো বলছে ডাগ অন দ্য সিশোর, তাহলে যে কুয়াটা খনন করা হয়েছিল কোথায়, বলছে সিশোর সমুদ্র সৈকতে, বাই দ্য আর্লি রাখাইন সেটলার্স ফর কালেক্টিং ড্রিঙ্কিং ওয়াটার, অর্থাৎ এই কুয়াকাটায় এই পটুয়াখালী জেলায় প্রথম যেই রাখাইন অধিবাসীরা এখানে এসেছিল বসতি স্থাপন করেছিল তারা বিশুদ্ধ পানি সংগ্রহের জন্য এই সমুদ্র সৈকতে তারা কি খনন করেছিল, তারা একটা কুয়া খনন করেছিল। এই জন্য কথাটা বলছে দ্য নেম কুয়াকাটা টেক্স ইটস অরিজিন ফ্রম দ্য স্টোরি অফ এ কুয়া অর ওয়েল ডাগ যেটা খনন করা হয়েছিল অন দ্য সিশোর সমুদ্র সৈকতে বাই দ্য আর্লি রাখাইন সেটলার্স ফর কালেক্টিং ড্রিঙ্কিং ওয়াটার, যে বিশুদ্ধ পানি সংগ্রহের জন্য সেই তদানীন্তন প্রথম যে রাখাইন অধিবাসীরা এই অঞ্চলে এসেছিল তারা যে কুয়াটা খনন করেছিল। দ্য রাখাইন্স হ্যাড ল্যান্ডেড অন কুয়াকাটা কোস্ট আফটার বিং এক্সপেলড ফ্রম আরাকান বাই দ্য মুগলস। তোমরা খেয়াল করো কথাটা কি বলছে, দ্য রাখাইন্স হ্যাড ল্যান্ডেড অন কুয়াকাটা, অর্থাৎ এই রাখাইন অধিবাসীরা এই কুয়াকাটায় তারা হ্যাড ল্যান্ডেড মানে কি তারা এসেছিল, তারা কুয়াকাটায় তারা তাদের আগমন ঘটেছিল। বলছে আফটার বিং এক্সপেলড ফ্রম আরাকান বাই দ্য মুগলস, মুগলরা যখন আরাকান রাজ্য থেকে তাদেরকে বিতাড়িত করেছিল, মুঘলরা যখন তাদেরকে আরাকান রাজ্য থেকে বিতাড়িত করেছিল তখন আরাকান থেকে বিতাড়িত হয়ে তারা এই পটুয়াখালী জেলায় এই সমুদ্র সৈকতে এসে তারা কি করেছিল, তারা আশ্রয় নিয়েছিল। এই জন্য কথাটা বলছে খেয়াল করো, দ্য রাখাইন্স হ্যাড ল্যান্ডেড অন কুয়াকাটা কোস্ট আফটার বিং এক্সপেলড ফ্রম আরাকান বাই দ্য মুঘলস। তোমরা এখানে খেয়াল করো যে বাক্যটাতে কি আছে, খেয়াল করো দি রাখাইন্স হ্যাড ল্যান্ডেড, যখন বলছে হ্যাড ল্যান্ডেড দিস ইজ ফার্স্ট পারফেক্ট টেন্স, তাহলে ফার্স্ট পারফেক্ট টেন্স মানে কি এটা দূর অতীত, অনেক অনেক আগের অতীতে কোনো কাজ সম্পন্ন হয়েছিল, দিস ইজ নট ফার্স্ট ইনডিফিনিট, দিস ইজ ফার্স্ট পারফেক্ট।
The Rakhines had landed. আমরা যদি বলতাম দ্য রাখাইন্স ল্যান্ডেড তখন এটা হতো আর কি নিকটবর্তী, কথাটা নিকটবর্তী না, কথাটা হলো কি দূরবর্তী। যেমন আমরা যদি বলি দ্য রোহিঙ্গাস ল্যান্ডেড অন বাংলাদেশ তখন এটা বলি কি নিকটবর্তী, যেটা নিকটবর্তীতে ঘটেছে। কিন্তু দ্য রাখাইন্স হ্যাড ল্যান্ডেড দিস ইজ ফার্স্ট পারফেক্ট, দূর অতীত, অনেক আগের অতীতে কাজটা সংগঠিত হয়েছিল। ওকে, তাহলে শব্দটা খেয়াল করো, এক্সপেল এক্সপেল অর্থ কি এক্সপেল বহিষ্কৃত করা, তাই না? এক্সপেল, ঠিক আছে। দেন এক্সপালশন, ওকে। তো দিস ইজ ভার্ব, দিস ইজ নাউন, বহিষ্কার। ওকে, নেক্সট সেন্টেন্স, ফলোয়িং দ্য ফার্স্ট ওয়েল ইট বিকেম এ ট্রেডিশন টু ডিগ ওয়েলস ইন দ্য নেইবারহুড অফ রাখাইন হোমস্টেড ফর ফ্রেশ ওয়াটার সাপ্লাই। তাহলে কথাটা কি বলছে খেয়াল করো, বলছে ফলোয়িং দ্য ফার্স্ট ওয়েল, অর্থাৎ রাখাইনরা প্রথম যখন এই সমুদ্র সৈকতে তারা এসেছিল, আশ্রয় নিয়েছিল, তখন তারা বিশুদ্ধ খাবার পানির জন্য এখানে কি খনন করেছিল, কুয়া খনন করেছিল। তারপর থেকে এই আদিবাসীদের কাছে, এই রাখাইন সম্প্রদায়ের কাছে এটা তাদের ঐতিহ্যে পরিণত হয়ে গেল, যে তারা যখনই কোনো বসতি স্থাপন করে, যখনই ঘর বাড়ি করে, তখনই তারা তাদের ঘরের আঙ্গিনাতে একটা কুয়া খনন করে নেয়। এই কথাটাই বলতে, দেখো ফলোয়িং দ্য ফার্স্ট ওয়েল, অর্থাৎ প্রথম কুয়া খননের ঘটনাটাকে অনুসরণ করে ইট বিকেম এ ট্রেডিশন, এটা একটা ঐতিহ্যে পরিণত হলো টু ডিগ ওয়েলস, কূপ খনন করে নেওয়ার, ইন দ্য নেইবারহুড অফ রাখাইন হোমস্টেড ফর ফ্রেশ ওয়াটার সাপ্লাই, যে বিশুদ্ধ খাবার পানির জন্য তারা তাদের, তারা তাদের মহল্লার, তারা তাদের আঙ্গিনার যে মধ্যে তাদের কুয়া খনন করে নেওয়াটাকে তারা তার ঐতিহ্যে রূপান্তর করে নিল। সত্যটা এখানে খেয়াল করো, হোমস্টেড, এস ও এম হোমস্টেড, হোমস্টেড, হোমস্টেড শব্দের অর্থ কি আঙ্গিনা, হোমস্টেড শব্দের অর্থ হলো আঙ্গিনা। আর নেইবারহুড মানে কি পাড়া বা মহল্লা, নেইবার হলো প্রতিবেশী আর নেইবার হলো কি পাড়া বা মহল্লা, অর্থাৎ তারা তাদের পাড়া মহল্লার এই আঙ্গিনায় তারা কি করলো, তারা কূপ খনন করে নেওয়া, এটা তাদের ঐতিহ্যে পরিণত হলো। কি জন্য তারা কূপ খনন করতো? বিশুদ্ধ খাবার পানি জন্য। তাহলে খেয়াল করো, আমাদের আজকে আমরা এই প্যাসেজটুকুর এতটুকুই পড়লাম, আমরা আগামী ক্লাসে বাকিটুকু পড়ব। তাহলে আমরা এই এই প্যাসেজটু আজকে যতটুকু আলোচনা করলাম ততটুকু থেকে আমরা কুয়াকাটার সম্পর্কে কিছু জানতে পারলাম। আরও কিছু কথা আছে কুয়াকাটার সম্পর্কে, আমরা আগামী ক্লাসে জানবো। তোমরা যতটুকু আলোচনা করলাম ততটুকু সুন্দরভাবে বাংলাটা ভালো করে বুঝে নাও। এটা ছোট প্যাসেজ, বড় প্যাসেজ না, হাকালুকি হরজ এরকম বড় প্যাসেজ, এরকম বড় প্যাসেজ না, এটা ছোট প্যাসেজ। আমরা আর আগামী একটা ক্লাসে প্যাসেজটা শেষ করে ফেলব, তোমরা সুন্দরভাবে এই প্যাসেজটুকু পড়বে। ওকে, তো তোমরা সবাই ভালো থাকবা, সবাই ভালো থাকো, আমার জন্য দোয়া করো, তোমরা ভালো থাকো, আল্লাহ হাফেজ।